আমার পাশে চাই। ভাইটা কে ছিল? সেলামুরগির জাত। টিকটক থেকে এসব উদ্ভাবন হইতেছে সেলামুরগির জাত। হেই গাইস, ইটস মি শোয়েব এন্ড ওয়েলকাম টু টিকটক ভিডিও রিঅ্যাকশন। আজকের এই ভিডিওটি দেখার জন্য শক্ত কিছু ধরে রাখেন, কারণ এগুলো দেখার পর আপনি হাসতে হাসতে যে মাথা ঘুরে পড়ে যাবেন না, তার গ্যারান্টি কিন্তু আমি দিতে পারলাম না। সো লেটস গো। না, তোর মতো 12 ভাতের সাথে আমি একবার কোনো খেলাই খেলতে চাই না। ভাই তুই করছিস নাকি ভাই? আরিফিন রুমি কোনোদিন জানতো যে তুই ভিডিওর সাথে এরকম একটা সিন করবি, এরকম একটা ভিডিও করবি? শিল্পী আরিফিন রুমি কখনোই এই গানটা করতো না। ভাই তোর হৃদয়টা এখানে আছে, কিন্তু তুই টি শার্ট খুলে এরকম দাগ দিয়ে দেখাইলি, তার মানেটা কি? হ্যাঁ, মানে তুই বুঝাইলি কি ভাই? আর তুই মেয়েটারও টানতাছস। মেয়েটা আসলে শরম পাইতেছে, তোর বউ নাকি আমি জানি না, তবে তুই ওই মেয়েটারও টানতাছস। তুমি আসো, তুমিও আমার মতো এরকম খুইলা তারপর দেখাও। মানে টিকটকার জঙ্গলি জানোয়ার কোথাকার। হাত কোথায়? আরে ভাই টিকটকারদের হাত এটা, আর টিকটকারদের হাত যেখানে সেখানে যাইতে পারে, কারণ পা থেকে মাথায় নামতে পারে, মাথা থেকে পায়ে নামতে পারে। টিকটকার বলে কথা। আপু এত মাইন্ড করলে হয়? টিকটক ভিডিও করতে আসছো আর হাত যেখানে সেখানে গেলেই দোষ হয়ে যায়। ছেলেটা নরম জায়গায় বা ব্রেক মারছে। मेरी तरह तुम भी कभी प्यार करके देखो ना। লুঙ্গি খুলে দাদু। নিশ্চয়ই কাকু মনে হাঁটতে আসছিল, সো হাঁটতে এসে দেখে যে তার হাগু হচ্ছে না, সে একটু পেটটা নড়াচড়া করার জন্য এই ডান্সটা তিনি করলো। আরে কাকু, এই বয়সে ডান্স করেন না, লুঙ্গি একটু সাবধানে রাখেন, যখন খুলতে পারে। হ্যাঁ, মানে লুঙ্গিতে আপনার যে পেঁয়াজ দেখলাম, হাফ প্যান্ট বানাইছেন লুঙ্গিটারে। যারা সারা রাত জেগে থেকে ভোরবেলা ঘুমায় তারা নেশা খুন না ভাই, তারা গাঞ্জাখুর। তাদের প্রিয় মানুষটার হারানোর পরিস্থিতির শিকার। সরি ফর মিস্টেক। কারণ যারা সারা রাত জায়গায় তারা তো গাঞ্জাখুর হইতে পারে না। মানে এরা তবে গাঞ্জাখুর না, এরা পরে সাগাখুর, মানে গাঞ্জাখুরের বড় ভাই এরা। এত সুন্দর বউ পায় কি মানুষের মাথা ঠিক থাকতে পারে? মানে সে এত সুন্দর বউ পাওয়ার কারণে, মানে তার যে ভিতরে একটা ফিলটা ধরে রাখতে পারতেছিল না, সে বের করে দিয়েছে সম্পূর্ণ ফিলটাকে। কিন্তু আমি ভাবতেছি সে বিয়ের আগেই সে আত্মহারা হয়ে ফেলতেছে। সে বাসরাতে জানি কি করে। আমি এটার আজকে খবর আছে ভাই। সকল প্রকার ছাকাখোর, সকল প্রকার 12 ভাতারি সব যেন টিকটকের ভিতর আসে। আর তোর বুকে গুলি করলে তোর মুখ দিয়ে রক্ত বার হয়। এ পুরো ল্যাংটা হয়ে যে নাচটা দেখাইলো ভাই, তুই এমনিতে ল্যাংটা, আরো তুই যে নাচ দিলি, যদি লুঙ্গিটা খুলে যেত তখন মানে নাচের গোষ্ঠীর একবারে পুরো ধর্ষণ করে ছাড়ছে। নিশ্চয়ই খালি নেশা করছে এরা, কারণ ওরা যেভাবে নাচতেছে তাল বেতাল, এদের কিচ্ছু ঠিক নাই। আরে ভাই, তুই একটা মেয়ে মানুষ হয়ে একটা ছেলে মানুষের লুঙ্গি টান দিবি কেন? তাও আবার ভিডিও করে সোশ্যাল মাধ্যমে তোরা সার্চ, মানে কি পাইছিস কি ভাই তোরা? মানে ছেলেটা না পাইতেছিল সইতে, না পাইতেছিল কইতে। ভুল ক্রমে যদি লুঙ্গিটা আসলেই খুলে পড়ে যেত তখন কি করতো? তাও কি তোরা ভিডিও করে ছাড়তি? মানে তোরা টিকটকার তো, মানে ছাড়তেই পারেন আপনারা ভাই। এরা আসলে পুরাই শুকনো নেশাখোর। এরকম ভালোবাসা, এরকম প্রেম কোথায় ছিল ভাই তোদের? আজ পর্যন্ত এরকম কাউকে পাইলাম না রে ভাই, কাউরে পাইনি, সিরিয়াসলি কাউরে পাই নাই।